স্বাগতম আপনাদের সবাইকে। সালাম ও শুভেচ্ছা আপনাদের প্রত্যেকের জন্য। আমি শামীম আশরাফ, আপনাদের বন্ধু, আপনাদের ভাই আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য মূলত আসা। বিষয়টি হচ্ছে পারফেক্টনিস্ট। পারফেক্টনিস্ট হচ্ছে এমন একটা বিষয়, আপনি যদি কোনো কাজকে করতে যান তাহলে ওই কাজটি হতে হবে সুনিপুণ, নিখুঁত, একেবারে টাইডাই নির্ভেজাল একটি কাজ হতে হবে। আপাতত দৃষ্টিতে দেখলে মনে হবে যে না, এই কাজটি তো অবশ্যই ভালো, আমিও বলি অবশ্যই কাজটি ভালো। কিন্তু এই পারফেকশনিস্ট যদি আপনার এক্সট্রিম লেভেলে চলে যায়, অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে যায়, তখন গিয়ে হচ্ছে আপনার জীবনে প্রবলেম আনবে। কী কী প্রবলেম আনতে পারে? আপনার জীবনটা দুর্বিষহময় করে দিতে পারে, আপনার জীবনটা দুশ্চিন্তায় ভরে দিতে পারে, আপনাকে ডিপ্রেশনের মতো একটা কঠিন মুহূর্তে ফেলে দিতে পারে, আরও অনেক কিছু। এই বিষয়টা নিয়ে কথা বলছিলেন বাংলাদেশের একজন মনোবিজ্ঞানী। উনি একজন সাইকোথেরাপিস্ট এবং উনি একজন কনসালটেন্ট, ডাক্তার ফরিদা আক্তার। ফরিদা আক্তার বলছিলেন তার কাছে একটি কেস আসছিল। কেসটি হচ্ছে 7 থেকে 8 বছরের একটা বাচ্চাটির বাবা মা ভালো একটি পজিশনে আছে, দুজনেই চাকরি করেন, রেসপন্সিবল পজিশনে আছেন তারা। এবং যখন নাকি উনি বাচ্চাটির সাথে কথা বললেন, তখন বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন যে বাবা, তুমি তোমার বাবাকে কেন দেখতে পারো না? কেন তাকে তুমি একেবারেই পছন্দ করো না, অপছন্দ করো কেন? তখন বাচ্চাটি প্রথমেই বলল সেটা হচ্ছে যে তার বাবা, মানে বাচ্চাটি বলতেছে যে আন্টি, আমার বাবা গোসল করেন না, আমার বাবা সিগারেট খান। ফরিদা আক্তার যেটা বললেন যে ওনার কাছে মনে হয়েছে বাচ্চাটি যেহেতু এত সহজভাবে অ্যান্সার করে দিয়েছেন, তাহলে নিশ্চয়ই এটাই মূল কারণ না, আরও কিছু থাকতে পারে। উনি তখন বাচ্চাটির সাথে আরও বেশি ফ্রি হলেন, অনেক বেশি আলোচনা করলেন। এক পর্যায়ে বাচ্চাটি যেটা বলল সেটা হচ্ছে যে দেখেন আন্টি, আমার মা এবং বাবা দুজনেই জব করেন, সকালবেলা দুজনেই একসাথে যান, সন্ধ্যায় দুজনে একসাথে বাড়ি ফিরেন। আমার মা বাড়ি ফেরার সাথে সাথে কাপড় পাল্টে সাথে সাথে কিচেন রুমে চলে যান, আমার বাবার জন্য নাস্তা তৈরি করেন। আর আমার বাবা বাসায় আসেন, কাপড় চেঞ্জ করেন, উনি টিভির সামনে বসেন এবং পত্রিকা পড়েন। কিছুক্ষণ পর আমার মা কফি নিয়ে আসে, আমার বাবা সেই কফি খান। তো বলেন তো আন্টি, আমার বাবা মা দুজনেই চাকরি করে, দুজনেই একই সময় যায়, একই সময় ফেরে, আমার মা বাসায় এসে হচ্ছে আবার কাজ করতেছে, অথচ আমার বাবা বসে বসে টিভির সামনে সে রিল্যাক্স করতেছে। এটা কেন হবে? এই জন্য আমি আমার বাবাকে পছন্দ করতে পারি না। আপনি বুঝতে পারতেছেন যে ছেলেটির কাছে রীতিমতো বাবা একটি ভিলেন হয়ে গেছে, মা হয়ে গেছে একজন হিরোইন। তো বাবার সাথে যখন কথা হলো জানা গেল যে বাবা একজন ক্যাডেট কলেজের স্টুডেন্ট। আর আমরা সবাই জানি যে ক্যাডেট কলেজের স্টুডেন্টরা সবসময় পরিপাটি থাকে, নিজের কাজ নিজেই করতে পছন্দ করেন এবং এরা সবসময় গোছানো থাকেন এবং এরা বেশ কর্মঠ হয়ে থাকেন। তো যখন নাকি বাবার সাথে আলোচনা করলেন, ফরিদা আক্তার বলেন যে তিনি বললেন যে দেখেন, ওই দম্পতির হচ্ছে এনারা হচ্ছে লাভ ম্যারেজ করেছেন। প্রথমে বিয়ের কিছুদিন পরে ঘটনাটা যেটা ঘটলো সেটা হচ্ছে হাজব্যান্ড সে তার আলমারিতে বা তার ড্রয়ারে কাপড় চোপড় গুছিয়ে রাখলেন একরকম করে, সে সুন্দর করে গুছায় টুছায় গেলেন। স্ত্রীর সেটা পছন্দ হলো না। সে কি করলো, এসে সম্পূর্ণ কাপড়কে উল্টে দিয়ে সে তার মতো করে আবার নিজে নিজে এটাকে সাজায় রাখলো। এরকম দেখা গেছে বাড়িতে গেস্ট আসতেছে, হাজব্যান্ড কি করলেন, টেবিল গুছালেন, সব কিছু সুন্দর সুন্দর করে স্ত্রীকে হেল্প করলেন। স্ত্রী এসে বললেন না এগুলো হয়নি, এগুলো ভালো হয়নি। সে টোটাল পুরোটা আবার উল্টে দিলেন, সব কিছু সরায় নিলেন, আবার সে নিজের মতো করে নতুন করে করলেন। তো যখন এরকম পরিস্থিতি চলতে থাকলো, হাজব্যান্ড একটা করে, স্ত্রী সেটা ভালো লাগে না, স্ত্রী এটাকে টোটালি ফেলে দেয়, হ্যাঁ টোটালি ডিনাই করে দিয়ে সে আবার নতুন করে এটাকে করে। তো এরকম দেখুন, এরকমটা চলতে থাকলো, হাজব্যান্ডের এটা অপছন্দ হতে শুরু করলো। তা হাজব্যান্ড চিন্তা করলো যে কি করা যায় এক্ষেত্রে। তো সে চিন্তা করলো যে এক্ষেত্রে আমি এমন কিছু করি যেটা হচ্ছে আমি তার প্রতি বিরক্ত হব না, যেহেতু আমি তাকে ভালোবাসি, আমি তার প্রতি বিরক্ত হব না, আমাদের সংসারটা সুন্দর থাকবে, পরিপাটি থাকবে। এইরকম চিন্তা করার পরে সে এক পর্যায়ে ডিসিশন নিল যে না, আমি হাউস হোল্ডের কোনো কাজ আমি আর করব না, সম্পূর্ণ কাজটা তার উপরে ছেড়ে দিয়ে সে তার মতো করেই করুক, আমি এখানে হাত না দেওয়াটাই বেটার। এরকম একটা যখন চিন্তা করলো তখন সে এরকম করা শুরু করলো।
সে আর কোনো কাজ করে না, তার স্ত্রী সম্পূর্ণ কাজ সব কিছু করে, অফিস করে, অফিস থেকে বাসায় আসার পরে সব কিছু গুছিয়ে রাখে, এরকম করতে শুরু করলো। কিন্তু ওই ছোট্ট ছেলেটি কিন্তু আর জানে না যে তার বাবা এই জন্য এরকমটা করতেছেন এবং তার মা এই জন্য এরকমটা করতেছেন। অথচ এই কিছু না জানা সত্ত্বেও ওই ছোট্ট বাচ্চার কাছে বাবা হয়ে গেলেন ভিলেন এবং মা হয়ে গেলেন একজন হিরোইন। দেখুন, তারা অবশ্য কনসালটেন্টসের কাছে গেছেন, এজন্য হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে তাদের পরিবর্তনটা আসছে। কিন্তু আমাদের আশেপাশে আমাদের সমাজে এরকম আরও অনেকেই আছেন যারা কনসালটেন্টসের কাছে যান না। হ্যাঁ, তাদের এই সমস্যাটা দিন দিন আরও বাড়তেই থাকে। দেখুন, এরকম পারফেকশনিস্ট এক্সট্রিম লেভেলে যারা আছেন তারা অনেক রকম সমস্যায় পড়তে পারেন। ফর এক্সাম্পল, আপনি আপনার অফিসে সমস্যায় পড়তে পারেন চাকরি কর্মক্ষেত্রে। সেটা হচ্ছে, দেখা গেছে আপনার অফিসে কোনো একটা ইভেন্ট হলো, আপনার বস সবাইকে অফিসের সেই ইভেন্টের কাজ কিছু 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 বুঝাইয়া দেওয়া হলো, কিন্তু আপনি কারো কাজ পছন্দ করতেছেন না, আপনি আপনার মতো করে করতে চেষ্টা করতেছেন। এক পর্যায়ে সবাই বিরক্ত হয়ে সবার কাজগুলো আপনার উপরে চাপিয়ে দিবে। তখন দেখা যায় কি হবে, তখন বিষয়টা হচ্ছে আপনার উপরে অনেক হেডেক চলে আসবে, আপনার কাজের অনেক লোড আপনাকে নিতে হবে। একটা সময় যদি তারা বিরক্ত নাও হয়, আপনার বস যদি দেখে যে আপনি সবার থেকে বেস্ট কাজ করতেছেন এবং আপনি সব কিছু করতেছেন নিজ দায়িত্বে, তখন আপনার বস সবার থেকে আপনাকে কাজ বেশি দেবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনাকে কি হচ্ছে বিষয়টা, যে আপনি অফিসে কাজের লোডটা নিজে থেকেই বেশি নিচ্ছেন। আপনি আপনার ফ্যামিলিতেও ঠিক এরকম সমস্যায় পড়তে পারেন, ওই রকম দম্পতির মতো। দেখা যাচ্ছে আপনার ফ্যামিলির একজন মেম্বার একটা কাজ করলো, আপনার সেটা পছন্দ হলো না, আপনি এই কাজটা আপনার মতো করে করলেন। আরেকজন আরেকটা করলো, আপনার সেটা পছন্দ হলো না, আপনি আপনার মতো করলেন। এরকমটা করলে হবে কি, সবাই যখন কাজ ছেড়ে দিবে তখন পুরো কাজের লোডটাই আপনার উপরে এসে পড়বে। আপনি কি করবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কাজ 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 কাজ, এরকম কাজ কাজ করতে করতে আপনার জীবনটা একটা সময় যে আনহ্যাপিনেস তৈরি হবে আপনার জীবনে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আপনি যখন মিডল এজে চলে যাবেন, মধ্য বয়সে চলে যাবেন, মধ্য বয়স বলতে 45 থেকে 55 60 হতে পারে, এই বয়সটাতে যখন চলে যাবেন আর আপনার এই অভ্যাসটা থেকেই যাবে, তখন দেখে গেছে আপনি একটা ডিপ্রেশনে চলে গেছেন। কেন? কারণ আপনার জীবনে অন্য কিছু নেই, সারাটা জীবন আপনি একটাই, সারা দিন সকাল থেকে শুরু করে রাত অবধি শুধু কাজ করেন, গুছিয়ে রাখেন, কাজ করেন, গুছিয়ে রাখেন, এভাবেই আপনার দিন কাটতেছে। তো সেক্ষেত্রে আপনি একটা ডিপ্রেশনে চলে যাবেন, আপনার ভালো লাগা থাকবে না, আপনার মন্দ লাগা থাকবে না, আপনার জীবনে হাসি থাকবে না, আপনি একটা আনহ্যাপিনেস ফিল করবেন, আপনি একটা আনহ্যাপি মানুষের তৈরি হবেন। তো এরকমটা আশা করি করবেন না, কারণ যারা এরকম সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই একজন সাইকোথেরাপিস্টের কাছে যাবেন এবং একজন ভালো সাইকোথেরাপিস্ট দিয়ে কনসালটেন্ট করাবেন। আশা করি আপনার সমস্যার সমাধান হবে। এইরকম একটি বিষয় নিয়ে ফরিদা আক্তার তার আরেক অভিজ্ঞতার কথা বলছিলেন। তিনি লন্ডনের একটা মহিলার কথা বলছিলেন, যে মহিলা এতটাই বেশি এক্সট্রিম লেভেলের পারফেকশনিস্ট ছিলেন, আমরা বাংলাতে যেটাকে বলি ছুচিবাই, আমি জানি না শব্দটা ঠিকঠাক মতো বলতে পারলাম কিনা, ছুচিবাই অনেকেই বলে থাকেন। সেটা হচ্ছে তার প্রবলেমটা যেটা ছিল সেটা হচ্ছে, তার ঘরের ম্যাটে পায়ের ছাপ থাকতে পারবে না, তার সোফার কাপড় এদিক থেকে সেদিক নড়তে পারবে না, তার বিছানার চাদর একেবারে টান টান থাকতে হবে, এরকম একটা বিষয় ছিল। অথচ ভদ্রমহিলার 4 জন সন্তান ছিল। তো বাচ্চারা সারাদিন খেলাধুলা করতো, সব কিছু এলোমেলো করতো, সে আবার ঠিক করতেন, সব কিছু এলোমেলো করতো, আবার সবাই ঠিক করতেন, এই ছিল তার সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ। তো ফ্যামিলির সবাই যখন তার এই বিষয়টার উপরে বিরক্ত হয়ে গেল, ফেড আপ হয়ে গেলেন তার স্বামী তার উপরে, তখন তার স্বামী কি করলেন, তাকে একজন কনসালটেন্সের কাছে নিয়ে গেলেন। তো সেখানে যাওয়ার পরে তাকে ওই কনসালটেন্সের ডক্টর যিনি আছেন, তিনি তাকে কি করলেন, প্রথমে রিল্যাক্সেশন করানোর পরে তাকে সাবকনসাসে নিয়ে গেলেন। মহিলার চোখ বন্ধ। এবার মহিলাকে ডক্টর জিজ্ঞেস করতেছেন যে, ভাবুন আপনার ঘর একেবারে নিট অ্যান্ড ক্লিন, প্রচণ্ড পরিমাণে পরিষ্কার আছে, আপনার ম্যাটে কোনো পায়ের ছাপ নেই, আপনার সোফার কুশন যেটা যেভাবে ছিল ঠিক ওইভাবেই আছে, আপনার বিছানার চাদরটা একেবারে টান টান অবস্থায় আছে, আপনার ঘরটা খুব সুন্দর পরিষ্কার পরিপাটি আছে, বলুন তো আপনার কেমন লাগতেছে? তো ওই চোখ বন্ধ অবস্থায় ওই ভদ্রমহিলা হেসে দিলেন, তার কাছে ভালো লাগতেছে, সে খুব বেটার ফিল করতেছে। ঠিক তার কিছুক্ষণ পরে ডক্টর আবার তাকে বললেন, এবার ভাবুন
আপনি কি জানেন যে কেন আপনার ঘর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এতটা পরিপাটি, এতটা টাইডাই অবস্থায় আছে? কারণ আপনার স্বামী, আপনার সন্তান এরা সবাই মারা গেছে, এজন্যই আপনার ঘর এতটা পরিপাটি আছে। তখন ওই মহিলা যার সমস্যা, পেশেন্ট, সেই পেশেন্ট ভয়ে এরকম কেঁপে উঠলো, কুঁকড়ে গেল ভয়ে। তো ডক্টর তখন বুঝতে পারছিলেন যে তার দুর্বলতাটা এই জায়গাতে আছে। তো ওই বিষয়টা নিয়ে তাকে কনসালটেশন করছেন, তাকে থেরাপি দিয়েছেন। এক পর্যায়ে আস্তে আস্তে মহিলাটা ভালো হয়ে গেছেন, অনেকটাই ভালো হয়ে গেছেন। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি পারফেকশন থাকবেন এটা সবাই চায়, আমি পারফেক্ট থাকি এটা আমি নিজেও চাইবো, কিন্তু এই পারফেক্টনেস যেন এক্সট্রিম লেভেলে চলে না যায়, তাহলে আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। আমরা চাই যে কারো জীবন যাতে দুর্বিষহ হয়ে না উঠুক, প্রত্যেকটা সংসার, প্রত্যেকটা মানুষ হ্যাপিভাবে বাঁচুক, হ্যাপি ফিল করুক, সুন্দর হাসি খুশি থেকে ভরে উঠুক প্রত্যেকটা সংসার, প্রত্যেকটা মানুষের জীবন। তো আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, পারফেক্ট থাকবেন, তবে এক্সট্রিম লেভেলের নয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।